নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়েছি ফ্রাইড রাইস। একদম ঘরোয়া স্টাইল, কিছু সবজি-টবজি দিইনি। এখানে বাসমতি চালের রাইস, কাজু, কিশমিশ। আমার মেয়ে আবার ওইসব সবজি-টবজি দিয়ে ভালোবাসে না, তাই প্লেন রাইস একদম দেশি ঘিতে বানালাম ফ্রাইড রাইস। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা একটু অন্য স্টাইলে করেছি। একটা ভাজা মসলা দিয়েছি, সেটা সিক্রেট। পরে একদিন শেয়ার করব। দুর্দান্ত হয়েছে কিন্তু খেতে। চলুন, এসব দেখে আর থাকা যাচ্ছে না। ভীষণ খিদে পেয়ে গেছে। পরে আবার কথা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। থ্যাংক ইউ।